হ্যালো, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো গাইস, তো আজকের আমি তোমাদেরকে রিভিউ দেবো ডেজের 300 ওয়াট। ঠিক আছে, ডেজের 300 ওয়াটের একটা স্পিকার। তো এটা আমার কাছে অনেক দিন আগেই এসে গেছিলো, কিন্তু আমি এটাকে মানে ইউজ করছিলাম যে কোনো কমই আছে কিনা সেগুলো দেখার জন্য। সো আজকের আমি ডেজের স্পিকারের রিভিউ দেবো, তোমরা রিভিউটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো থাকে তো একটুখানি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আমার সবে নতুন চ্যানেল। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এই হচ্ছে আমাদের ডেজের 300 ওয়াটের স্পিকার। ঠিক আছে, এইটারই কথা বলছিলাম। তো এর ম্যাগনেটটা দেখো কতটা বড়, আমার একটা হাতের পাঞ্জার মতো প্রায় বড় ম্যাগনেট। আর এখানে আছে তোমার 2.5 ইঞ্চির কয়েল। ঠিক আছে, 2.5 ইঞ্চির কয়েল। আর এই হচ্ছে ডেজের স্পিকার, এর ওপরে বেশি কিছু নেই। তো এখানে আমি অনেক দিন আগে থেকে এই স্পিকারটা মানে নিয়ে এসেছিলাম, টেস্টিং করতাম। এখানে 300 ওয়াট লেখা আছে, তো টেস্টিং করতাম। এর গায়ে খুব একটা কিছু লেখা নেই। 8 ওহমসের ইম্পিডেন্স হচ্ছে 8 ওহমস। আর এটা হচ্ছে টার্মিনাল ওয়্যার। এখানে দেখো, এটা ক্লিপ টার্মিনাল দেওয়া আছে, খুব সুন্দর। 300 ওয়াটের স্পিকারের মধ্যে ডেজের আমার কাছে 2000 টাকা করে দাম নিয়েছিল, কিন্তু স্পিকারটা খুবই সুন্দর। আমি এতদিন ধরে এটাকে টেস্টিং করছিলাম আর চালিয়েও দেখছিলাম কি কোনো দিক থেকে কোনো কমই আছে কি না। এই দেখো, এর পেপার কোন থেকে শুরু করে এত সুন্দর। আর এর খুব পেপার কোনগুলো প্রচুর হার্ড, এর কারণে এতে বেস আর মিড দুটোই ভালো আসে। হাই অতটাও আসে না, কিন্তু সেরমভাবে ইয়ে করলে হাইটাও আসে। ঠিক আছে, এখানে দেখো স্পাইডারটাও খুব ভালো। এখানে 12 ইঞ্চির সাইজ দেওয়া আছে, এটা আমার 12 ইঞ্চির স্পিকার। ঠিক আছে, আর এটাকে আমি অনেক দিন ধরে ইউজ করছিলাম। তো দেখছিলাম এর কি মানে কমই আছে বা কোনো কিছু কেমন চলে। তো দেখলাম এটা আমার কাছে সবচেয়ে মানে ভালো স্পিকার। ঠিক আছে, আমার কাছে এই রেটের মধ্যে বেশি ভালো বলবো না, এই রেটের মধ্যে স্পিকারটা বেস্ট। ঠিক আছে, ডেজের 300 ওয়াটের স্পিকার। এখন হয়তো দাম বেড়েছে, কিন্তু আমি নিয়েছি, তাও না হলেও আমার কাছে স্পিকারটা আছে 4-5 মাস হয়ে গেছে। ঠিক আছে, তো এইটাই হচ্ছে স্পিকার। দেখো, পেপার কোন চারি সাইড দিয়ে। তো এটা এখন ক্যাবিনেটে ফিটিং করব, তো চলো ক্যাবিনেটে ফিটিং করে নিই। কারণ হচ্ছে এই যে মেশিন, তো এর স্পিকারটা কেটে গেছিলো, তো এটা আমি বাঁধিয়ে মানে নতুন করে বানিয়ে এনে রেখে দিয়েছিলাম। আর একটা স্পিকার কিনে এনেছিলাম, সো ওইটাকে এখন ফিটিং করছি। ওটা ফিটিং করিনি কারণ কালকের একটা ভাড়া আছে, আর ওইটাকেও কমপ্লিট করতে হবে। আর এই হচ্ছে আমার স্পিকার, এই দুটো। এটা আমি ফিটিং করে নিয়েছি অলরেডি। তো সো এইটা বাকি আছে, আর এইটা কেটে গেছিলো, তো এখন এটা নতুন করে এনেছি, এনে লাগালাম। আর একটু পরেই সাউন্ড টেস্ট করব, কারণ এটাকে তো চেকিংও করতে হবে। ওই জালি ওই রাখা, পুরো ঘরের অবস্থা খারাপ। তো চলো গাইস, ফিটিং করে নিই। তোমাদের এমনি নর্মাল ব্লগে দেখা হচ্ছে। सुहेल गाजियाबाद से। Mixed by DJ Nikhil. তো গাইস, তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর কি বলবো, শেয়ার করে দাও। আজকে পর্যন্ত এখানেই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকে পর্যন্ত এখানেই শেষ করলাম।